নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর দাস, শুভঙ্কর পেট ব্লগ থেকে। তো আজকে রোববারের বাজার, চলে এসেছি আবার গ্যালাক্সিতে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখি আমাদের কী কী ডগ আপডেট দিতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নিন। তো চলো দেখি। হ্যাঁ, ধর ওই ভ্যাকসিন কার্ড, ডক্টর সার্টিফিকেট, এটা ওটা নিয়ে প্রমোশন। চলেই যাচ্ছে আপনার আসুন না, এদিকে আসুন না, এখানটা আসুন না। হ্যালো, আমাকে একটু পরে ফোন করো, আমি ব্যস্ত আছি হাটে। গাটা স্পঞ্জ করে একটু পাউডার দিয়ে দেবেন, যা চান করাবেন এপ্রিল মাস থেকে। গোল্ডেন লিখি 20,000 কম আছে, তাই কম। কথা বলুন, হ্যাঁ কথা বলা দরকার নেই, মার্কেটিং কথা বলা দরকার নেই। না না বলো, ঠিক আছে, ভালো খারাপ কিছু বলা দরকার নেই। আচ্ছা, নিতে হবে না, খাই দেখুন। বাচ্চা 6,500 টাকা। 6.5 লাগবে, 6.5 লাগবে, 3.5 কত করে দেবে কেন? কোথায় বাড়ি, কোথায়? আমি চলে যাবো। এই জিনিস হবে, দেখো এই জিনিস একদম, হ্যাঁ এই জিনিসটা হলো পুরো পয়সা দিয়ে দাও। বাড়িতে বিডিং করালে 3.5 করে নিয়ে যায়। আমাকে দেবে, ঠিক আছে, 4 করে দেবো। কানে হাত দেবেন না, আমাকে দেবে, কাটটা রেখে দাও। এই কথা বলতে বললাম না, পরিষ্কার করে আমি জানি এই সময় এই বাচ্চা দেখে না খাইয়ে দেয়। তোমার দামটা একটু বলে দাও। এটা খেলাধুলা করলো সেটা আবার মেল বাচ্চা তো, ঠিক আছে, ওখানে ছেড়ে রেখো, তাহলে বমি করে 300 টাকা দেবে। যাও 300 টাকা দেবে। আমি করো এমনি, দেখো না, বিরক্ত করছো কেন? বয়সটা বলে দাও একটু। 45 days এর বাচ্চা। এটা মেল না ফিমেল গো? ফিমেল। রেঞ্জটা বলে দাও। তোমরা পেয়ে যাবে অমূল্য না না, কে বলেছে? এই যে এমনি আমার কাছে কত বছর আগে কুকুর নিচে জিজ্ঞেস করুন। ওনার ছেলে এত বড় হয়ে গেছে, বাঘ নিয়েছে, ওনার দিদি উনি বক্সার নিয়েছে, সামনে দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করুন। কেন অসুস্থ নাকি ডাক্তার দেখাবেন? আপনি এখন খাওয়ানো আছে, গেলে দৌড়াবেন না, গাও মোছাবেন না। আপনি যে পাউডার মাখেন ওই পাউডার ইউজ করবেন। চেষ্টা করবেন, একটা কাজ করবেন, সপ্তাহে 1 দিন একটুখানি স্পঞ্জ করিয়ে দিতে পারেন। এটা না, স্নানটা আপনি তখন করে ভ্যাকসিনেশন হয়ে যাবে, তারপরে আপনি স্নান করবেন, তার আগে আপনি করাবেন না। আপনি মোটামুটি মাস দেড়েক পর, হ্যাঁ, যা করবেন আমার সাথে কন্ট্যাক্ট রেখে দেবেন। আপনি থাকেন কোথায়? হ্যাঁ, সব কিছু আপনি থাকেন কোথায়? দুধ খাওয়াবে না, হলুদ দুধ খাবে না, মারাতে এই দুধ খাবে না, সেরেলাক হুইট স্টেজ 1 2 চামচ করে 1 কাপ গরম। আপনি মোটামুটি 3 দশক খাওয়ানোর পর স্টপ
করবি আমাকে ফোন করবি। আমি বলতে থাকবো আপনার আর এটা হজমে ওষুধ, খাওয়া দাওয়া 10 মিনিট পর যদি হয়ে যাবে নিয়ে গিয়ে আমি বাথরুমের মধ্যে ছেড়ে দিই। হ্যাঁ 15,000 টাকা হাটে যদি কেউ দেখাতে পারে বিনা পয়সায় দিয়ে দেবো। একটা ছেলে একটা মেয়ে। হ্যালো, একটা ছেলে একটা মেয়ে। না না আমি ওই কথা বলছি না, বলছি আপনি কুকুরটাকে গিয়ে কোয়ালিটিটা কাউকে গিয়ে দেখাবেন। আপনি যে এই হনুমান মন্দির আমাদের মার্কে দেখান, আপনি কাউকে কি বলেন 20,000 টাকা দিতে, দেখুন কি বলে। আপনি 14.5 দেবেন, 14.5 দেবেন। হ্যালো ফিমেল নেবে, হ্যালো ফিমেল নেবে। এটা কি লাসা না কিন্তু লাসা, এর প্রাইসটা কি রেখেছে? 16। এটা মেল না ফিমেল? মেল। চলো একটা এবার দেখুন, এবার 500 টাকা 500 টাকা লাগাই বলুন। না সাথে করে কথা বলছি না। আপনি হনুমান মন্দিরে ভোলাকে গিয়ে জিজ্ঞাসা করবেন কুকুরটা কি অমুক বলে, ও বলবে। আরে আমরা তো লাভ করবো 2 পয়সা নাকি। এখন গিয়ে কিছু খাওয়াবো কি? একদম না, 3টের সময় দেবেন, রাত্রি 10টার সময় আর মাছে দেবো না। না, চামচ ওটাকে 2 চামচ করে 3 বার, আজকে 1.5 চামচ দেবেন। দিদি এই প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা? আরে কোথায় গেল? কোথা দিয়ে আসছেন দিদি? দমদম দিয়ে। 11 দিবেন। কোথায় উনি কোথায়? আমরা দাঁড়িয়ে আছি মানে তো উনি আসবে। না না সেটা বলছি না, ওনাকে দেখেন। এটা কুকুর রাখবে না তো লস হবে না, এইটুকু বলে দিই। এটা ছিল ছেলে ছিল। কি বলবো ডাক্তারকে 200 টাকা নেবে কি 150 টাকা ফি, আমরা পরে খালি থাকি। দেখবে না এদিকে আর বলুন। এটা আরে চল। হ্যাঁ আসুন না, এদিকে আসুন। সাড়ে 12,000। 12,500 কত দিন লেগে রুটি না? কত দিন? এটা 48 48 days হয়ে গেছে। আর প্রাইস কি আছে? 22,000 টাকা। কত বলে 22? এদিকে আসুন, রন্টুটা এদিকে আসুন। নেবেন তো এখন? দামটা তো বলো। এদিকে আসুন, আগে বাচ্চা না দেখলে দাম বলবো না। কত বলো 22? এটা নেবেন না মেয়ে? 22। ছোটটা বড়, হ্যাঁ সে তো জানি। মরবে, বেশি ছোট নিলে মরবে। হ্যাঁ আমার কথা শুনে আপনি নিয়ে যান, এটা আমি তো দিয়েছি আপনাকে একটা, আপনি নিয়ে যান। এই দিকে